আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসছি লন্ডনে। এটা একটা বিশাল পার্ক। এসেছি ফ্রেন্ডের বাসায় ঘুরতে। তো এখন পার্কে ঘুরতে আসছি বিকেলবেলা। খুবই সুন্দর, ভালো, বিশাল পার্ক। আমরা হাঁটতে হাঁটতে আরো সামনের দিকে এগোলাম। সামনে শুধু মাঠ আর মাঠ। বাতাস ঠান্ডা হয়ে গেছে, ভালোই লাগছে। আজকে সারাদিন প্রচুর গরম ছিল। আরো সামনের দিকে চলে আসলাম আমরা। ওইখানে দূরে দেখা যাচ্ছে একটা সীমানা, সবাই খেলছে। বাচ্চাদেরকে নিয়ে সবাই বের হয়েছে। সবাই বিকালের সময়টা অনেক সুন্দরভাবে কাটাচ্ছে। এখন সামার, এরপর যখন শীত চলে আসবে আবার সবাই ঘরে চলে যাবে। এই সময়টুকু 2 মাস সময়টুকুই সবাই বাচ্চারা বাইরে বেরোবার সময় পায়। আর বাবির 1 ঘন্টা হাইটটা বাবি আইসা তো 700 2 দূর আমি আজকে বেশি চেয়ার হয়ে গেছে। আমি হারা ঘুমে থাকতে থাকতে আমি সকালবেলা ওইটা আসতে করে তাওলা খুলে সুন্দর মতো চক্কর দিয়ে কেউ কইতেও পারে না। আমরা অর্ধেকে এসেছি, আরো অনেকটুকু পথ বাকি। এখন রেস্ট করছি, কিছুক্ষণ পরে আবার রওনা দিব। দেখা হবে আবার। খোদা হাফেজ।